অভিজাত রেস্তোরাঁয় যাচ্ছে আমাদের ঠ্যাং লম্বা হিলি চিকেন। ব্যাপারটা এমন না যে শুধুমাত্র সচেতন ভোজন রসিক অভিজাত লোকজনের বাসাতেই আমাদের হিলি চিকেন যাচ্ছে। এখন ঢাকার কিছু অভিজাত রেস্তোরাঁয়ও নিয়মিত আমাদের হিলি চিকেন যাচ্ছে। আপনি খুব রিসেন্ট ভালো বড় কোনো রেস্তোরাঁয় হিলি চিকেন খেয়ে থাকলে হয়তো আমাদেরগুলোই খেয়েছেন। তাই মুরগির একঘেয়ে স্বাদ বদলাতে অথবা ছোটবেলায় হারিয়ে যাওয়া মুরগির স্বাদ ফিরে পেতে অর্ডার করুন অথেন্টিক হিলি চিকেন। অর্ডার করতে ভিজিট করুন pahartheke.com-এ অথবা ফোন করুন 0153 153 2139 এই নম্বরে।